ভেসে চলে তিমির গহরে সন্ধ্যা রানী আসে ওই আরতির ধরা। ওরে ওরে পথ পাখি, তোরা ফিরে আয় আপন আবাসে, এই বট বৃক্ষ ছায়া মাঝে। কি অপূর্ব, কি অপূর্ব মনোরম দৃশ্য। সবুজ ধানের খেতে বাতাস ধীরে ধীরে ঢেউ তুলেছে। গোলাপ ও পদ্মের রজনীগুলো কত সুন্দর হয়ে ফুটে উঠেছে। এই জায়গাটার পাশ থেকে একটা ছোট্ট নদী কেমন করে লিখে লিখে চলে যাচ্ছে। হাতে মোড়াল মোড়ালিরা ভেসে বেড়াচ্ছে, জেলেরা ডিঙি চড়ে মাছ ধরছে। সন্ধ্যা বেলায় তুলসী তোলায় ঘরে ঘরে মেয়েরা শঙ্খধ্বনি করছে। কি অপূর্ব, কি মনোরম দৃশ্য। আমার মনে হয় দেবতাদের নন্দন কানন নেমে এসেছে মর্তধাম মাঝে। কত ময়ূর ময়ূরী পেখম তুলে নৃত্য করছে। ভারী চমৎকার, ভারী চমৎকার এই জায়গাখানা। এই শঙ্কর দিনের দয়াল দীনবন্ধু, না চাইতে দিলেন ঠাকুর এই স্বর্গীয় রত্ন সিংহাসন মনে। তবে কেন কেন প্রভু কেন পুত্র হয়ে থাকবো এই ধরনী বাজারে? আজ আমার রাজ্যের সমস্ত প্রজারা আমার দিকে অমর হেরণ করে বলে, ওই ওই দেখো, ওই দেখো একটি বন্ধা রাজা যাচ্ছে। আমার নাকি মুখ দর্শন, আমার এই প্রজাতির মহাভাব। তবে বলুন, এই বলুন ঠাকুর বলুন, রাজ্যের রাজা হয়ে এই কেমন করে মুখ দেখাবো আমার প্রজাদের কাছে? তাই এক এক করে আমি আমার প্রাসাদে ওই পুত্র কন্যা সন্তান লাভের জন্য সব শাস্তি বিবাহ করে প্রাসাদে রানী করলাম। এই কোন রানী আমার এই বুকের যন্ত্রণা দিয়ে দিয়ে আমাকে পুত্র একটা কন্যা সন্তান দিয়ে আমার এই বুকের যন্ত্রণাটা নিভাতে পারলো না। তবে বেশ ঠাকুর বেশ, আজ যখন তুমি নীরব হয়ে থেকেছ কৈলাসে ঘর মাঝে, তবে বেশ আজও আমি মনস্থির করেছি আমার এই রাজ্য, এই রাজ সিংহাসন এই পূজাদের হাতে বিলিয়ে দিয়ে আমার এই তুচ্ছ জীবন দেব ওই গাঙ্গুলির চলে বিসর্জ। একই প্রাণনাথ দুজনেতে ছিলাম মোরা পেপালা পরে ছুটি দিয়ে যাবে না। ও বুঝিয়েছি, বিমলারই বাসনা ভালো। আজ যদি আমি তোমায় ভালোই না বাসতাম তাহলে বলো বিমলা, বলো প্রাসাদে ছয় রানী থাকতো, তোমাকে বনমধ্য থেকে নিয়েছে হাতে সকাল লোহা পরি সিঁদুর পরি আমি কি আমার প্রাসাদে রানী করে তুলতাম বিমলা? তুমি কি বোঝো না বিমলা আমার বুকের যন্ত্রণা? তুমি কি বোঝো না বিমলা আমার বুকের কষ্টখানা? আজ যে আমি তোমার কাছ থেকে যে আশা করেছি যে তোমার ছয় দিদি আমার বুকের যন্ত্রণাটা মিটিয়ে দিতে পারে না, আমার বুকের আগুনটাকে মিটিয়ে দিতে পারে না। তুমি কি পারো না বিমলা? তুমি কি পারো না আমার সেই বুকের যন্ত্রণাটা একটা পুত্র কিংবা কন্যা সন্তান করে দিয়ে আমার বুকের যন্ত্রণাটা নিভিয়ে দিতে? তুমি বারবার একই কথা বলছো মহারাজ। দুঃখ কেন করছো? তাই বা হলো সন্তান, তাই বা হতে পারলাম সন্তানের জননী। ভগবান যদি নির্দয় হয় মনুষ্য তাতে কি করার আছে মহারাজ? তুমি কি বলছো বিমলা? আজ যদি আমি নিঃসন্তান হয়ে থাকি তাহলে বলো বলো বিমলা বলো, এই রাজপ্রাসাদ এই রাজ অট্টালিকা থাকি তার হাতে তুলে দিই আমার এই জীবন আমি উৎসর্গ। এসো মহারাজ এসো, তুমি দুঃখ করো না। তোমাকে এক দুঃখ করতে হবে না মহারাজ। আমি তোমার নাচ গান করি, তোমার মন ভরিয়ে দেবো মহারাজ। জানো মহারাজ ফিট ফিটে যশনা করেছি, আর ওই যশনা দেখে আমি কি বলবো জানো? যাদেরই যোছনা হয়ে মহারাজ তোমায় ভরিয়ে দেবো। ঝিরি ঝিরি শোন ছোটা সন্ধ্যা, এই সন্ধ্যা ছোটা সন্ধ্যা আমি যাবি ছোটা হয়ে তোমায় ভরিয়ে দেবো। ঝিরি ঝিরি শোনা ছোটা
ছোটে ছোট আমি তাদেরই না হয়ে সত্যি বিমলা, আজ আমার কি মনে হয় জানো বিমলা, আমার মনে হয় তোমার এই ভালোবাসায় আমার এই অন্ধকার প্রাসাদ খানা বন্ধু ঝাড়বাতিগুলো আবার চলে উঠবে বিমলা, আবার চলে উঠবে। হ্যাঁ বিমলাকে, সত্যি যেন তোমার এই ভালোবাসায় আমার এই অন্ধকার প্রাসাদ খানা আবার আলোয় ভরে যায় বিমলা। বল বিমলা। আমার এই সন্তান হানি বলে তুমি খুব দুঃখ হচ্ছে তাই না মনে তোমার করতে হবে না। আমার সন্তান হানি বলে তুমি ভাবছো আমাকে ছেড়ে চলে যাবে? আমি তোমাকে ছেড়ে কোনোদিন যাবো না, কোথাও যাবো না। জানো আমি না তোমার এই বুকের মাঝে চিরদিন চিরদিন থাকবো, তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না। আমি তোমার বুকে থাকবো, আমার ঠিকানায় আমি খুঁজবো তোমার সোহাগ, তোমার চিরদিন ধরে রাখবো, চিরদিন ধরে রাখবো, তোমার বুকে থাকবো, আমার ঠিকানায় আমি খুঁজবো তোমার সোহাগ, তোমার